গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সব ভালোই আছো। আবারও হাজির হয়েছি আরও একটা নতুন ভিডিও। থাম্বনেল দেখে বুঝেই গেছো কি নিয়ে অ্যাকচুয়ালি ভিডিও। আজ যাব চিন্তামণি বার্ড সেঞ্চুরিতে। বেশি দূর নয়, তাহলে কথা না বাড়িয়ে বেরিয়ে পড়া যাক। চলো। চলে এসেছি, টিকিটটাই কেটে বলছি টিকিটের দাম কত। তার আগে সামনেটা একটু দেখিয়ে এগিয়ে যাওয়া যাক। একটা কুটির দেখছি, একটা ফরেস্ট গার্ডও আছে।
আমি এখন দাঁড়িয়ে আছি চিন্তামণি পাখিরালয়ের অনেকটা গভীরে, আছে অনেকটা নিচে, উপর থেকে ওখান দিয়ে আসতে হবে। এই যেটা আছে একটা অনেকটাই গর্ত, বর্ষাকালে জল জমে যায় এই জায়গাটায়। ওই যে আমার বন্ধু নেমে গেছে, ওপারে যেতে হবে আমাদের এই রাস্তা দিয়ে। চলো যাই তাহলে। এটা অনুভব করতে পারবে যে জঙ্গলের যে নিরিবিলি ভাবটা এখানে মেনটেন আছে, একটা সাসপেন্স ব্যাপারও আছে। প্রতিটা বাঁকেই মনে হবে কিছু একটা আছে। হ্যাঁ, এইখানে প্রথমবার আসলে অবশ্যই অ্যাটলিস্ট দুজন আসবেন, কারণ এখানে এত চারিদিকে রাস্তা পথগুলোতে পারে। কারণ এটা প্রায় 26 থেকে 27 বিঘা জমির জুড়ে রয়েছে জঙ্গলটা।